হ্যালো মামিস অ্যান্ড ড্যাডিস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব এই শীতকালে শিশুদেরকে সর্দি বা কাশির সমস্যা থেকে কি করে রক্ষা করে রাখা যাবে, বা সর্দি কাশির সমস্যা হলে আপনারা কি করবেন। আর শেয়ার করব একটি ম্যাজিক্যাল স্যুপের রেসিপি। শিশুর যদি সর্দি বা কাশির সমস্যা থাকে সেই সময় যদি আপনারা এই স্যুপটি খাওয়ান তাহলে কিন্তু সর্দি কাশি কমাতে অনেকটাই সাহায্য করবে। তাছাড়া এই স্যুপটি যদি আপনারা আপনাদের শিশুকে রেগুলার খাইয়ে থাকেন তাহলে কিন্তু অনেকটাই শিশুদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই শীতকালে শিশুদের মধ্যে প্রধান যে সমস্যাটা দেখা যায় সেটা হলো সর্দি কাশির সমস্যা। সেই জন্য কিন্তু আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। তো প্রথমেই আমি যে কথাটা বলবো সেটি হলো শিশুর ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য দিনে অন্তত 8 ঘন্টা সূর্যের আলোর মধ্যে শিশুকে রেখে দিন, কিন্তু সেটা অবশ্যই 10টা থেকে 12টার মধ্যে। 12টার পরে চড়া রোদ্দুরে শিশুকে কখনোই রাখবেন না। আবার 10টার আগে, শীতকালে যেহেতু সকালে খুব ঠান্ডা থাকে বা হাওয়া থাকে, সেই সময় শিশুকে রোদ্দুরে রাখার চেষ্টা করবেন না। তাতে কিন্তু শিশুর ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা অনেকটাই বাড়বে। সেই জন্য 10টার পরের যে আলোটা সেখানেই শিশুকে রাখার চেষ্টা করুন। সূর্য থেকে কিন্তু আমরা ভিটামিন ডি খুব বেশি পরিমাণে পেয়ে থাকি। আর শিশুদের কিন্তু পেশি বলুন, শিশুদের শরীর বলুন, মজবুত হতে সাহায্য করে থাকে। সেই জন্য কিন্তু চেষ্টা করুন দিনে অন্তত 8 ঘন্টা শিশুকে সূর্যের আলোতে রাখার। সূর্যের আলোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, যেটা কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে থাকে। আর দেখা গেছে যে সমস্ত শিশুরা সূর্যের আলো বেশি পরিমাণে পেয়ে থাকে তাদের কিন্তু ঠান্ডা বা কাশির সমস্যা অনেকটাই কম হয়। আবার তাদের ইমিউনিটি পাওয়ারটাও কিন্তু অনেকটা বেশি থাকে। সেই জন্য অন্তত দিনে 8 ঘন্টা শিশুকে সূর্যের আলোতে রাখার চেষ্টা করুন। এর পরবর্তী পয়েন্টটি হলো, আপনার শিশুর বয়স যদি 1 বছরের ওপরের হয় তাহলে অবশ্যই প্রত্যেক দিন আপনার শিশুকে মধু আর তুলসী পাতা খাওয়ান খালি পেটে। মধুর মধ্যে যে গুণাগুণগুলি আছে সেগুলি সর্দি কাশি আর শরীর গরম রাখতে কিন্তু সাহায্য করে থাকে। সেই জন্য শীতকালে চেষ্টা করুন আপনার বেবিকে মধু আর তুলসী পাতা খাওয়াতে। আপনার বেবির বয়স যদি 1 বছরের কম হয় তাহলে কিন্তু কখনোই মধু দেবেন না, তাতে কিন্তু বেবির ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আপনারা তুলসী পাতাকে ভালোভাবে ফুটিয়ে সেই জলটা আপনি আপনার শিশুকে খাওয়াতে পারেন, কিন্তু কখনোই কিন্তু 1 বছরের নিচের বেবিদেরকে মধু খাওয়াবেন না। 1 বছরের ওপরের যদি বাচ্চা হয় সেক্ষেত্রে প্রথমে তুলসী পাতাটিকে ভালো করে ধুয়ে পেস্ট করুন, আর পেস্ট করে তাতে মধু মিশিয়ে আপনি আপনার বাচ্চাকে সকালে খালি পেটে খাওয়ান। দেখুন খুব ভালো উপকার পাবেন, কারণ মধুর মধ্যে যে গুণাগুণগুলি আছে সেগুলি সর্দি কাশি সারাতে সাহায্য করে থাকে। এরপরে যে রেমেডিটার কথা বলবো সেটি হলো হেলদি দুধ। যে সমস্ত বেবিরা গরুর দুধ খাওয়া শুরু করে দিয়েছে, মানে যাদের বয়স 1 বছর হয়ে গেছে, তাদের দুধে 1 চিমটে মতন হলুদ মিশিয়ে তাদেরকে প্রত্যেক দিন খাওয়ান। তাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেক ভালো হবে। এই হেলদি দুধ সর্দি কাশি সারাতেও কিন্তু কাজ করে থাকে। হলুদের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, তাছাড়া আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে মজবুত করতে সাহায্য করে। সেই জন্য আপনি আপনাদের বাচ্চাদের দুধের সাথে 1 চিমটে করে হলুদ মিশিয়ে খাওয়ান, কিন্তু সেটা অবশ্যই 1 বছরের ওপরের বাচ্চাকে। যেহেতু 1 বছরের নিচের বাচ্চারা গরুর দুধ খায় না, সেই জন্য আপনারা দুধে কখনোই হলুদ মেশাতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা বাচ্চাকে যে খাবারটি দিচ্ছেন সেই খাবারে অল্প অল্প পরিমাণে রান্নার সময় হলুদ দিয়ে খাওয়ান। শিশুর যদি সর্দি কাশির সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন, সেটি হলো কিছুটা পরিমাণে সর্ষের তেল নিন, তাতে 2 থেকে 1 কোয়া মতন রসুন দিন আর কিছুটা কালো জিরে দিন এবং সেগুলিকে একসাথে খুব ভালোভাবে ফুটানোর পরে তেলটিকে
ঠান্ডা করুন। ঠান্ডা করে আপনি আপনার শিশুর হাতের তলা বা পায়ের তলা বা পিঠে ভালোভাবে মালিশ দিন। এই তেলটি ঠান্ডা বা সর্দি কাশি কিন্তু খুব ভালোভাবে কাজ করে থাকে। তবে দেখবেন যেন বেশি ঠান্ডা না হয়ে যায়, তেলটি হালকা গরম থাকে যাতে আপনি আপনার হাতে নিতে পারেন। তো এই তেলটি আপনি আপনার শিশুদের শরীরে ভালোভাবে মালিশ করতে পারেন, তাতে কিন্তু অনেকটাই সর্দি কাশির সমস্যা কম হবে। এই শীতে আপনি আপনার বাচ্চার ডায়েটে কিন্তু প্রত্যেক দিন গাজর রাখার চেষ্টা করুন। গাজর কিন্তু অ্যান্টি ইনফেক্টিভ হিসাবে কাজ করে থাকে, সেই জন্য গাজর রাখতে প্রত্যেক দিন চেষ্টা করুন। আর পর্যাপ্ত পরিমাণে শিশুকে জল খাওয়ান, তবে জল যখনই খাওয়াবেন সেটা যেন হালকা গরম জল হয়ে থাকে। কখনোই কিন্তু শিশুকে ঠান্ডা জল খাওয়াবেন না। আপনারা এই শীতকালে কিন্তু আপনাদের শিশুদেরকে প্রত্যেক দিন টমেটো স্যুপ খাওয়াতে পারেন। টমেটোর মধ্যে আছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি, যেটা কিন্তু সর্দি কাশির হাত থেকে রক্ষা করতে অনেকটাই সাহায্য করে থাকে। আপনারা টমেটো স্যুপটি কেমন করে বানাবেন তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টমেটো স্যুপ বানানোর জন্য এখানে লাগবে একটি টমেটো, আর টমেটোটাকে ভালোভাবে আমি কেটে নিয়েছি। আর কেটে টমেটোর মধ্যে যে বীজগুলি থাকে সেগুলোকে বার করে দিয়েছি। বীজ কখনোই দেবেন না, তাতে বেবিদের পেট খারাপ হতে পারে। প্যান নিয়ে নিয়েছি, এখানে 1 কাপ মতন দিয়ে দিলাম খাবার জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পিস করে রাখা টমেটোগুলোকে হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কাঁটা চামচ দিয়ে টমেটোর যে খোসা থাকে সেটাকে এইভাবে ছাড়িয়ে নেবেন। হালকা সিদ্ধ হয়ে গেলে টমেটোর খোসা ছাড়ানো কিন্তু খুব ইজি হয়ে যায়। খোসা কখনোই কিন্তু স্যুপে দেবেন না, তাতে বেবিদের গলায় লেগে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য খোসাগুলোকে আলাদা করে নেবেন। ঠিক এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন। এরপরে টমেটোটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে যে হ্যান্ড ম্যাশারগুলো থাকে সেগুলোর সাহায্যে কিন্তু একটু ম্যাশ করে নেবেন যাতে কোনো দানা না থাকে। তারপরে একটি পাত্রে হালকা বাটার দিয়ে তার মধ্যে কয়েক টুকরো মতন রসুনের টুকরো দিয়ে দিন, আর ওইটিকে হালকা করে ভেজে নিন। খুব বেশি ভাজবেন না, তাহলে রসুনের ফ্লেভার কিন্তু চলে যাবে। কিন্তু শরীরকে গরম রাখতে সাহায্য করে আর সর্দি কাশি সারাতেও কিন্তু সাহায্য করে। তারপরে ওই টমেটো পিউরিটাকে এর মধ্যে দিয়ে দিন। তারপরে ভালোভাবে একটু নেড়ে নিন, মানে ভালোভাবে রসুনগুলোকে মিশিয়ে নিন। টমেটোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভাইটামিন সি, যার কারণে ইমিউনিটি বুস্ট হতে সাহায্য করে, সর্দি কাশি সারাতেও কিন্তু সাহায্য করে থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো মতন গোলমরিচ। আমি কিন্তু গোটা গোলমরিচ নিয়েছি, গোটা গোলমরিচকে হাফ করে দিয়ে দিয়েছি, যেহেতু আমার বেবি খুবই ছোট। যদি 2 বছরের ঊর্ধ্বে বেবি হয় তাহলে আপনারা গোলমরিচের পাউডার অ্যাড করতে পারেন। তারপরে আমি কিছুক্ষণ এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। খুব অল্প পরিমাণেই লবণ দিলাম, যেহেতু বাটারে লবণ থাকে। তারপরে দিয়ে দিলাম জিরে পাউডার, আর ভালোভাবে এগুলোকে মিক্স করে নিলাম। সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আমার বেবি যেহেতু 1 বছর হয়নি, সেই জন্য আমি এই জিনিসটিকে ছেঁকেই দিয়ে থাকি, আর হালকা গরম গরম কিন্তু আমি এই জিনিসটি সার্ভ করে থাকি। শিশুর সর্দি কাশি যদি হয় তাহলে এই খাবারটি অবশ্যই আপনার শিশুকে দিন। আমি এই শীতে রেয়ানকে সন্ধ্যেবেলায় প্রত্যেকদিন এই স্যুপটা দিয়ে থাকি। তো আপনারাও আপনাদের শিশুদের এই স্যুপটি দেওয়ার চেষ্টা করুন। দেখুন শিশুদের যদি সর্দি কাশির সমস্যা থাকে তাহলে কিন্তু অনেকটাই কমতে সাহায্য করে এই স্যুপটি। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর ফ্যামিলি আর বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, বাই।